আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি স্ট্রিট ফুড স্টাইলের ধনেপাতার চপ নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে এটা শীতের বিকেলে কিন্তু খেতে খুবই মজাদার লাগে। আর এটা কিন্তু তৈরি করতে খুব বেশি ঝামেলা করতে হয় না, খুব সহজে এটাকে তৈরি করে নেওয়া যেতে পারে। বিশেষ করে যারা ধনেপাতা প্রেমী তারা তো এই চপটাকে খুবই পছন্দ করবেন আমার বিশ্বাস। তবে চলুন আমরা রেসিপিটাকে দেখে নিই। প্রথমেই আমি এখানে একটি বড় মিক্সিং বোল নিয়েছি, তারপরে একটি ছাঁকনি নিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে বেসন। এবার আমি এই বেসনটাকে ভালো মতো চেলে নিব, যাতে করে এর ভেতরে কোনো দলা না থাকতে পারে। আর যারা আমার এই চ্যানেলটিকে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি কিছুটা রসুনের গুঁড়ো দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিচ্ছি আমি আদার গুঁড়ো কিছুটা পরিমাণে, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, কিছুটা পরিমাণে মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া কিছুটা পরিমাণে এবং পরিমাণ মতো লবণ। এবার আমি এই সবগুলো উপকরণকে একটু ভালো মতো মিশিয়ে নেব। আর এই আদা এবং রসুন গুঁড়োর একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, এর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। এবারে আমি অল্প অল্প করে পানি এখানে অ্যাড করতে থাকবো আর মেশাতে থাকবো। কখনোই একেবারে সব পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে ভিতরে অনেকটা পরিমাণে লাম্পস থেকে যেতে পারে। আর এই ব্যাটারটাকে যদি পারফেক্ট করতে চান তাহলে আপনি ঠিক যতটা পরিমাণে বেসন নিয়েছেন ঠিক ততটা পরিমাণে পানি মেশালেই এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এবং এখানে আমি আস্ত ধনেপাতা নিয়েছি এবং শুধুমাত্র গোড়াটাকে ফেলে দিয়েছি এবং ধনেপাতাগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি ননস্টিকি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবং এই সয়াবিন তেলটা যখন পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে যাবে তখন আমি এখান থেকে 1 চামচ পরিমাণে সয়াবিন তেল তুলে নিয়ে এই ব্যাটারের মাঝে দিয়ে দিতে হবে এবং খুব দ্রুত নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এতে করে আমরা যে ধনের চপটা ভাজবো সেটা কিন্তু একদম মুচমুচে হবে এবং খেতে অসাধারণ মজার লাগবে। এবার আমি ধনের এরকম 8-10টা পাতা নিয়ে এই ব্যাটারের মাঝে ভালো মতো চুবিয়ে নিব এবং এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটাকে ঝরিয়ে নিয়ে তেলের মাঝে দিয়ে দিব। আর তেলটা কিন্তু এই পর্যায়ে খুব বেশি পরিমাণে গরমও থাকা যাবে না, আবার একেবারে ঠান্ডাও থাকা যাবে না। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামেই থাকবে আর দেওয়ার সাথে সাথেই কিন্তু চপগুলোকে উল্টানো যাবে না। যখন এক সাইড ভালো মতো হয়ে যাবে তখন এভাবে উল্টে দিতে হবে, তাহলে উল্টানোটা অনেকটা সহজ হয়ে যাবে। আর এভাবে আমি চপগুলোকে উল্টে পাল্টে প্রায় 7 থেকে 8 মিনিট মতো ভেজে নিয়েছি। আর অবশ্যই ধৈর্য ধরে চপগুলোকে একটু সময় নিয়ে ভেজে তুলতে হবে, নইলে কিন্তু এটা মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। যখনই ঠিক আপনার কাঙ্ক্ষিত কালারে চলে আসবে তখনই আপনি এটাকে এরকম ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিতে পারেন এবং একটু টিস্যু পেপারের মাঝে বিছিয়ে দিতে হবে এক্সট্রা তেলটা ঝরে যাওয়ার জন্য। এভাবে আমি বাকি চপগুলোকে ভেজে নিয়েছি। এবার একটি সার্ভিং ডিশে আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি আর এর জন্য আমি এখানে গার্নিশিং হিসেবে ধনেপাতাই রেখেছি। আর এভাবে তৈরি হয়ে গেল মজাদার স্ট্রিট ফুড স্টাইলের ধনেপাতার চপ। দর্শক, আজই আপনারা রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং আমার বিশ্বাস আপনাদের সবারই এটা খেতে অনেক ভালো লাগবে। এটা কিন্তু ভেতর থেকে যেমন ধনেপাতার একটা ফ্লেভার আসে, ঠিক তেমনি বাইরে থেকে অনেক মুচমুচে হয় খেতে। আর আমার এই পুরো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সেই সাথে ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার এই রেসিপিটিকে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।